হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে 12টা 35। তোমরা কে কেমন আছো? সবাই নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর মেঘলা ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছে, আজকে সকালেও অল্প বৃষ্টি হয়েছে, এখন আকাশে বেশ মেঘ করে এসছে। তাই কাজ করতে ঠিক ইচ্ছে করছে না, মনে হচ্ছে গায়ে চাদরটা দিয়ে চুপচাপ বসে থাকি। তো আমি সকাল থেকে ব্লগটা বানাবো ভেবেছিলাম, তা আমি বানিয়ে উঠতে পারিনি, কারণ ঠিক ইচ্ছা করেনি। এখন দেখে ভাবলাম না, তোমাদের সাথে একটু গল্প করি, কারণ এখন একদম বাড়ি ফাঁকা। আমার ছেলে বাবাই গেছে টিউশনে, আমার হাজব্যান্ড গেছে অফিসে, একদম বাড়ি ফাঁকা। আমার রান্না কিছুটা হয়ে গেছে ভোরবেলার, আর কিছুটা বাকি আছে, সেটা করবো এখন। কাটা আছে সব কিছুই। আজকে তো শনিবার, আজকে স্যাটারডে, আজকে ভেজ। আজকে ভাবছি যে ডাল, ফুলকপির বড়া আর আলু বিনস দিয়ে একটা সবজি, রাত্রিবেলার জন্য রুটি আর আলু ফুলকপির একটা তরকারি বানিয়ে রাখবো। আটাটা মেখে রাখবো এখন, রুটিটা রাত্রিবেলা বানিয়ে নেব, কারণ সন্ধেবেলা বাবাইকে পড়াতে বসাতে হয়, তখন ঠিক কাজ করতে গেলে অনেকটা ডিস্টার্ব হয় ওর পড়াশোনাতে। তারপরে সন্ধেবেলা আমাকে বোমবার একটু বিজনেসেও একটু হেল্প করতে হয়। ও চলে যাওয়ার পর ও বিকেলবেলা মার্কেটে বেরিয়ে যায়, তারপরে আমাকে একটু হেল্প করতে হয়। তো সেই কারণে আমার সন্ধেবেলা আমি খুব একটা কাজ রাখি না। আমি যতটা পারি সম্ভব আমার সকালবেলায় আমি কাজগুলো সেরে রাখি। আর আমার স্নান হয়নি এখনো, আর করতে ইচ্ছাও করছে না, ঠান্ডা জল, ইচ্ছাও করছে না, এত ঠান্ডা ওয়েদারটা যে আমার মানে একদমই চান করতে ইচ্ছা করছে না। যাই হোক, ইচ্ছা না করলেও তো আমাদের অনেক কাজ করতে হয়। তা সেই কারণে এবারে ভাবলাম যে এখন থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ তোমাদের সাথে গল্প করার একটা অভ্যেস তৈরি হচ্ছে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো, আমার এখানে সবজিগুলো কাটা রয়েছে। এটা হচ্ছে বিনস কাটা রয়েছে, এটা বিনসের সাথে আলু দিয়ে তরকারি করব, সেইটা কাটা রয়েছে। আর এখানে রয়েছে রাত্রিবেলা যে আলু ফুলকপির তরকারি করব সেইটা। তা আমি রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প কথা বলছি। তো বন্ধুরা, আমি রান্না করতে যাওয়ার আগে তোমাদের সাথে আর একটা কথা আমি বলে নিতে চাই। সেটা হচ্ছে যে আমি প্রত্যেক দিন, আমি তো প্রথমেই বলেছিলাম যে আমার কন্টেন্ট খুব একটা তো বেশি নেই। আমি সারাদিনে আমি কি করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। কিন্তু এখনো পর্যন্ত তোমরা তো কেউ কমেন্টে কিছু জানালে না যে আমার এই ব্লগটা ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না, বা আরও কিছু চেঞ্জেস দরকার আছে কি না, বা আরও কিছু ভ্যারাইটি তোমরা দেখতে চাও কি না। হ্যাঁ, সেটা তো তোমরা কেউ আমাকে জানালে না। তা আমি তো আমার মতো করেই যাচ্ছি এবং ভুলগুলো করেই যাচ্ছি। তা তোমরা যদি এই ব্লগটা দেখে, আমার এই কথাগুলো শুনে তোমরা যদি কেউ আমাকে কিছু কমেন্ট করো, তাহলে আমি সত্যিই বলছি, আমি কিন্তু খুব খুশি হব। কিন্তু তোমরা সেটা করছো না, সেটাতে আমি বুঝতে পারছি না যে আদৌ তোমরা এই ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগছে কি লাগছে না। আমি জানি আমি অনেক আজে বাজে কথা বলি, আমার হয়তো এক্সপ্রেশন ঠিক হয় না, আমি হয়তো ঠিকমতো বলতে পারছি না, কারণ একদম নতুন শুরু করেছি না। ওই জন্য কি বলতে হয় না বলতে হয় আমি এখনো অবধি কমফোর্টেবল নই। সেই জন্য তোমরা যদি আমাকে একটু হেল্প করো, আমি তোমাদের কাছে হেল্প চাইছি, কারণ তোমরা আমার বন্ধু, আমি বন্ধুদের কাছে তো হেল্প চাইতেই পারি। সেই জন্য আমি হেল্প চাইছি যে তোমরা যদি আমাকে হেল্প করো, তাহলে আমি এই জিনিসটাকে আরও নিজের মধ্যে ভালো জিনিসটা, তোমরা যেটা চাইছো, তোমরা যেরকমভাবে আমাকে দেখতে চাইছো বা আমার ভিডিওগুলো পেতে চাইছো, সেগুলো তাহলে আমি নিজের মধ্যে ডেভেলপ করতে পারি এবং নিজেকে আরও বেশি ইমপ্রুভ করতে পারি, যাতে তোমরা তোমাদের উপযুক্ত হয়ে উঠতে পারি, যাতে তোমরা আমাকে পছন্দ করো, আমার ভিডিওগুলো লাইক করো এবং আমাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওগুলোকে শেয়ার করো। কিন্তু তোমরা যদি আমাকে না বলো, তাহলে আমি কথাগুলো কি করে বুঝবো বলো যে আমি ঠিক করছি কি না? আমি অন্যদেরকে ফলো করি সেটা আমি বলেছিলাম, কিন্তু অন্যদেরকে ফলো করা মানেই তো আর নিজেকে সেই মতো সেই জায়গায় বসিয়ে ফেলা নয়। কারণ আমার মধ্যে অনেক ভুল রয়েছে, যে ভুলটা আমি হয়তো নিজে বুঝতে পারছি না, যেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। সেটা আমাকে বললে তাহলে আমি খুব খুশি হব এবং নিজেকে চেঞ্জ করার অবশ্যই চেষ্টা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পাঁচফোড়ন
আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কাটা বিনসগুলোও দিয়ে দিলাম। আমার সবজিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে লাগবে জিরে গুঁড়ো, আর লাগবে লঙ্কার গুঁড়ো, আর লাগবে হলুদের গুঁড়ো, আর লাগবে চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমরা এটা একটু মিষ্টি মিষ্টি করে ভালোবাসি এই তরকারিটা। তোমাদের যদি কারোর মনে হয় যে মিষ্টি কম দেবে, সেটা তোমরা দিতে পারো। আমরা এই তরকারিটা একটু মিষ্টি খাই। এটা ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগে। একদিন করে দেখো, খুব টেস্টি লাগে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রেসিপি। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম। আমার ছেলের খুব ফেভারিট খাবার এটা। এটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য সেদ্ধ হবে। এ দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে যে তরকারিটা রান্না করছিলাম সেটা। আর এখানে ফুলকপি আমি বেসন দিয়ে গুলে রেখে দিয়েছি, এটা খাবার সময় ভাজবো, কারণ এখন ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে। এবার চলো আমি তোমাদেরকে আমার ওপরতলায় নিয়ে গিয়ে দেখাই আমার ঘরটা। এখান দিয়ে বাইরেটা দেখা যায়, বাইরের রাস্তা। চলো উপরে যাওয়া যাক। আমাদের বাড়িটা অনেক দিন রং করানো হয়নি।
এটা হচ্ছে আমার ঘর। এ দেখো বিছানাটা কত পরিষ্কার গোছানো, দেখতে পাচ্ছ? একদম পরিষ্কার ঝকঝকে। এটা হচ্ছে আমার বরের কাজ করার জায়গা। এটা তার নিজস্ব স্পেস। আর এটা হচ্ছে আমার ছেলের, তার কাজ করার জায়গা। এটা হচ্ছে আমার ছেলের বুকশেলফ। আর আমার মায়ের সাথে তোমাদেরকে আজকে পরিচয় করাই। আমি যার কথা কালকে বলছিলাম, আমার মা, যে আজকে আমার সাথে আর নেই, কিন্তু আমি মনে করি যে আমার মা আমার সাথে সব সময় রয়েছে, কারণ মা আমাকে ছেড়ে কোথাও। তো বন্ধুরা, আমার বিছানা গুছানোর কাজ হয়ে গেছে, আমার রান্না করার কাজ হয়ে গেছে, তো তোমাদের সাথে গল্প করার কাজও কিছুটা এগিয়ে গেছে। তাহলে এবার আমি স্নান করে নিই, কারণ ঘড়িতে এখন বাজে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, 1:30। 1:30 বাজে। তো সেই কারণে আমি তাহলে স্নান করে নিই, করে পুজোটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কন্টিনিউ থাকবো, ঠিক আছে? বাবাই তো এখনও টিউশন থেকে ফেরেনি, তা ভাবলাম আমার স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, ও না এলে তো লাঞ্চ করতে পারবো না, সেই জন্য ভাবলাম একটু ছাদে যাই, ঘরের মধ্যে আর ভালো লাগছে না। দেখো আমার ছাদে আমি কিছু ফুল গাছ লাগিয়েছি, দেখো কি সুন্দর, দেখেছো? ডালিয়া হয়েছে। তোমাদের একটু কাছ থেকে দেখাই। এইটা একটা হয়েছে, এইটা একটা হয়েছে, দুটোই না প্রায় সেম কালার হয়ে গেছে। বলেছিল একটা হলুদ হবে, কিন্তু দুটোই দেখো বেগুনি হয়ে গেছে। এখানে একটা সাদা চন্দ্রমল্লিকার গাছ, এখানে মোরগ ঝুঁটি, রক্তগাঁদা, এইটার নাম বোধহয় পিটুনিয়া। এটা আমার ছেলের পছন্দের একটা গাছ, মোরগ ঝুঁটি, অরেঞ্জ কালারের। এই গাছটার নাম আমি ঠিক জানি না, দেখতে ভালো লাগছিল ফুলটা, সেই কারণে নিয়ে নিলাম। এটা আর একটা গাঁদা, এটার নামও জানি না। এটা তো গোলাপ, এগুলো চন্দ্রমল্লিকা, ব্যাস এই। আর এখানে গোলাপ গাছের কিছু, মানে পুরনো কিছু গোলাপ গাছ আছে, যেগুলো আমি ডাল ছিঁটে দিয়েছি। দেখা যাক এগুলো কবে হয়। বৃষ্টি হয়েছে, গাছটা একটুখানি টবটাতে জল জমে রয়েছে, জলটা ফেলে দিতে হবে, নাহলে গাছটা মরে যাবে। তবে ডালিয়াটা খুব সুন্দর লাগছে, বলো, দেখতে বেশ ভালো লাগছে। যাই হোক, এ দেখো আমাদের বাড়ির চারপাশটা। এটা হচ্ছে নর্থ সাইড, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে সাউথ,
এটা হচ্ছে ইস্ট। এখান থেকে রাস্তাটা আরো ভালো দেখা যাচ্ছে, দেখো। দেখেছো? আমাদের বাড়িটা না একটু ভেতরের দিকে, রাস্তা থেকে এই যে সামনের বাড়িটা দেখছো, এই বাড়িটার পেছনে। সেই কারণে আমাদের বাড়িটা থেকে রাস্তাটা দেখা যায় না। এই ছাদে উঠলে বা ওপরে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার সময় ওইটুকু জানলা দিয়ে যতটুকু দেখা যায়, না হলে গলি দিয়ে রাস্তায় না বেরোলে দেখা যাবে না। এ দেখো আমাদের বাড়ির একজন সদস্য, এর নাম খুজলি। এই দেখো, এর 4টে ছোট ছোট ছানা আছে। আর এই যে বাবাই এসে গেছে টিউশন থেকে, দেখো ও খুজলিকে আদর করছে। খুজলি কেন নাম বলো তো? কারণ সারা দিন ধরে খালি গা চুলকায়, যখনই সময় পায় তখনই গা চুলকায়। এটা ওর একটা প্যাশন। লোকের অনেক রকম প্যাশন থাকে, তো ওর গা চুলকানোটা প্যাশন। দেখো বন্ধুরা, কালকে ফ্লিপকার্ট থেকে এই লাকি ব্যাম্বোর যে ভাসটা কালকে দিয়ে গেছে, এসে আমি এটা অর্ডার করেছিলাম। তা এটা আমি শুনেছি নাকি ফেংশুই একটা ভালো, মানে কি বলবো আর কি, মানে ঘরের মঙ্গলের জন্য এটা বাড়িতে রাখলে নাকি ভালো হয়, সেটা আমি অনেকের কাছে শুনেছি। তা সেই জন্য আমিও একটা নিলাম। এটা দেখো কেমন হয়েছে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। এখানে হচ্ছে বিনস আলুর তরকারি, এটা ডাল, মুগের ডাল, এখানে হচ্ছে ফুলকপির বড়া, আর এতে রাইস আছে। তো এইটা আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো বন্ধুরা, আমি আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন দুপুরবেলা হয়ে গেছে, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, এখন 2:30 বেজে গেছে। তা এখন আমরা লাঞ্চটা করে নিই। আর এই যে আমার ছেলে এসে গেছে, ও হচ্ছে স্নান করে রেডি হয়ে গেছে। তা যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। বাই।